সবচেয়ে কোয়ালিটিফুল কোনো ইনস্ট্যান্ট গিজার নিতে মানে সুইচ দিব, পানি গরম গরম ওয়েট করতে হচ্ছে কোনো ওয়েট নাই, আপনি গোসল করতে থাকবেন, চাপ দিবেন, পানি গরম। কয়েলটার তৈরি এমন একটা সিস্টেমে ওটা শুধু হিটই হবে, ওটার ভিতরে কারেন্ট লাগবে বা কারেন্টের কোনো কানেকশন এটার মধ্যে নেই। এই গিজারগুলো কিন্তু প্রত্যেকটার ওয়ারেন্টি আছে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আমরা ফ্রি অফ কস্টে আপনাকে এটা সার্ভিস করে দিব। মুকুট ভাই আজকে কি আনছি দেখছেন? দেখতেছি কিন্তু বুঝতেছি না জিনিসটা কি। ইনস্ট্যান্ট গিজার। প্যানাসোনিকের আছে, বাজাজের আছে, আমাদের কাছে হেভেলসের আছে ইনস্ট্যান্ট গিজার। আচ্ছা, ইনস্ট্যান্ট গিজার অনেকগুলো ব্র্যান্ড হয়, তবে আজকে বিখ্যাত ব্র্যান্ড ইন্ডিয়ান বাজাজ এবং প্যানাসোনিক ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, দুটোটা রাখছি। আচ্ছা, আর প্যানাসোনিকের বৈশিষ্ট্য হচ্ছে প্যানাসোনিকটা কিন্তু অরিজিনাল জাপানিজ টেকনোলজি, হ্যাঁ। আর এগুলাতে ডুপ্লিকেট ভেজাল কোনো কিছু নাই, মেড ইন মালয়েশিয়া। মালয়েশিয়া, চায়না না? না, মেড ইন মালয়েশিয়া। প্যানাসোনিক কোনো চায়না প্রোডাক্ট কমই করে। আচ্ছা, এবং এটাতে আপনি 9 সেফটি দেওয়া আছে, 9টা সেফটি ব্যবহার করছে। প্যানাসোনিকের এই ইনস্ট্যান্ট গিজারগুলো যদি বাংলাদেশে মানে যদি ইউজ করার জন্য সবচেয়ে কোয়ালিটিফুল কোনো ইনস্ট্যান্ট গিজার নিতে মানে সুইচ দিব, পানি গরম ওয়েট করতে হচ্ছে কোনো ওয়েট নাই, আপনি গোসল করতে থাকবেন, চাপ দিবেন, পানি গরম। ইলেকট্রিক শর্ট খাইলে কোনো শর্টের কোনো সম্ভাবনা নেই। এই একটা ভুল তথ্য অনেকে, ভাই ইলেকট্রিক জিনিস যদি কয়েলে কোনো সমস্যা হয়, যদি পানিতে কারেন্ট এসে পড়ে, এই জিনিসটা কখনো হয় না। আমি আপনাকে সহজ বুঝাই, ভিতরে যে কয়েলটা আছে আপনি দেখবেন খোলা একটা বাংলা পাওয়া যায়, দেশ শুধু রড বালতিতে দিয়ে গরম করে, সেটাও কিন্তু আপনার শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা। আপনি দিচ্ছেন গরম হবে, আপনি ওই কয়েলটা ধরতে পারবেন না গরমের জন্য, পানির ভিতরে যে আপনি কয়েলটা ধরে দেখেন, মরবেন না, ভয় পাবেন না। তবে সেটা গরম, সেটাতে কোনো ইলেকট্রিক শর্টের কোনো সিস্টেম নাই। কয়েলটার তৈরি এমন একটা সিস্টেমে ওটা শুধু হিটই হবে, ওটার ভিতরে কারেন্ট লাগবে বা কারেন্টের কোনো কানেকশন এটার মধ্যে নাই। আর ইনস্ট্যান্ট গিজার গুলা, কোয়ালিটিফুল গিজার গুলা এতটা সেফটি ব্যবহার করে, আমি আপনাকে যে 9 সেফটি দেখালাম, এই 9 সেফটি পড়লে আপনি বুঝতে পারবেন রিস্ক বলতে কোনো শব্দ নাই এগুলোর মধ্যে। আচ্ছা, আর এইটা একমাত্র ইনস্ট্যান্ট গিজারে একমাত্র প্যানাসোনিকের মধ্যে, যেটা আপনি টেম্পারেচার কন্ট্রোল করে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এগুলো দুটোটা কিন্তু শাওয়ার সহ। আপনি অনেক সময় ধরেন অজু করবেন, হ্যাঁ, আপনি এইটাতে যদি এই ইনস্ট্যান্ট গিজারই অন করে যদি অজু করেন, আপনি দেখবেন পাটা ধুইতে কিন্তু এটা খুব সুবিধা, হ্যাঁ, আপনার এই শাওয়ারটা দিয়ে। যাই হোক, এটা বিভিন্ন কাজে ইউজ করা যায়। তবে এই গিজার গুলা অনেকে ইনস্ট্যান্ট নন কোয়ালিটি যে গিজার গুলা থাকে, এগুলার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। এই গিজার গুলার কিন্তু প্রত্যেকটার ওয়ারেন্টি আছে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আমরা ফ্রি অফ কস্টে আপনাকে এটা সার্ভিস করে দিব। বাজাজের মধ্যে 3টা মডেল হবে, হ্যাঁ, আমি একটা মডেলই রাখছি, আরো 2-3টা মডেল আছে। তবে এই মডেলটা সবচেয়ে বেটার এবং কোয়ালিটিফুল। 3 লিটার এটাতে পানি রিজার্ভ থাকে। আপনার প্যানাসোনিক গুলাতে 1 লিটার পানি রিজার্ভ থাকে এগুলাতে। আচ্ছা, বাজাজের এটা যেটা আছে, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 6,800 টাকা, একদম হোলসেল প্রাইস। দাম তো এক পিস নিলেও দিবেন। এক পিসের দামই বলতেছি, তবে একদম হোলসেল প্রাইসে দামটা দিচ্ছি। যেটা আপনি 10 পিস নিলে যে দামে নিতে পারবেন, এখন এক পিস সেই দামে নিতে পারবেন। আচ্ছা, এরপর প্যানাসোনিকের যেটা আছে, প্যানাসোনিকের এইটা আছে, এটা 2টা সাইজ প্যানাসোনিকের, একটা ছোট একটা বড়। তবে এইখানে কিন্তু আপনার পোস্ট অন অফটা শুধু বড়টাই আছে, ছোটটা না। তবে আপনার ছোটটাই হচ্ছে টেম্পারেচারটা কন্ট্রোল করার সিস্টেম, এখান থেকে অফ অন করা যাবে, এই সিস্টেমটা না। আচ্ছা, এটা ছোটটা আছে, এটার প্রাইস আসবে হচ্ছে 9,500 টাকা। 9,500। আর বড় যেটা আছে এটা 10,000। এছাড়াও কিন্তু মুকুট ভাই আমি এক ঝলকে দেখাই দিই, এছাড়াও কিন্তু যারা ছোট বড় আপনার যেগুলো পানির ট্যাঙ্ক জমা থাকে, সব ধরনের গিজার বলতে আমরা যেটা বুঝি সেই গিজার এভরিথিং। প্রাইসগুলো একটু এক নজরে বলে দেন। হ্যাভেলস কত টাকা? হ্যাভেলস 15,500 30 লিটার, এটা 15, 25 লিটারটা 17,000, আর 35 লিটারটা 18,000। আবার এখানে অ্যারিস্টন আছে 12,000 15 লিটার। 30 লিটার যেটা আছে ওটা 13,500, 50 লিটার যেটা 16,500। তারপর ইন্ডিয়ান ফায়ারবার্ড আছে 13,500 30 লিটার, 40 লিটার 14,500। তারপরে হচ্ছে 50 লিটার যেটা ওটা হচ্ছে 16,500। এছাড়া বাজাজ আছে, বাজাজ 10,500 টাকা 15 লিটার। বাজাজের 25 লিটার আছে 12,500 টাকা। তারপরে মিডিয়ার আছে, মিডিয়ার 30 লিটার যেটা ওটা পরে হচ্ছে 12,500 টাকা। তারপরে যেটা 40 লিটার আছে 13,500। তারপর যেটা 50 লিটার আছে 15,500। এভাবে আপনি যে কোনো গিজার লাগে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা আপনাকে যে কোনো ধরনের গিজার কালেকশন দিতে পারবো। কুরিয়ারে বাংলাদেশে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। ওকে, ঠিক আছে। আর সরাসরি নিতে চাইলে চলে আসবেন মমতাজ ট্রেডার্স, 421-422 নিউ সুপার মার্কেট, 18 নম্বর গলি। আপনি এটা পোস্ট অফিস গেটে আসলে খুব কাছাকাছি, বা কারো যদি কাঁচা বাজার আসলেও খুব কাছাকাছি। কারো চিন্তা অসুবিধা হলে আমাদের কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। ওকে, নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী ভাইরাও যোগাযোগ করতে পারবেন। তরুণ ভাই অসংখ্য ধন্যবাদ, এত ছোট কিউট একটা জিনিস দেখালেন, কিন্তু
কিন্তু অনেক উপকারী। এতদিন কিন্তু আমাদের দেশে বাংলাগুলো পাওয়া যাচ্ছিল, কিন্তু সেগুলো কিন্তু এতটা রিলায়েবল না। আর এগুলা কিন্তু অনেক রিলায়েবল, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। জি 2 বছরের না 5 বছর 5 বছরের। ওকে, যারা নিতে যাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। কারণ ভাই ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।